আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক স্লাইড ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আক্রমণ থাকবো আপনাদের সাথে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আপনি কিভাবে ইমো রিংটোন চেঞ্জ করতে পারেন। ইমো রিংটোন চেঞ্জ করা কিন্তু খুবই সহজ, সেটা আপনি খুব সহজেই করতে পারবেন এই ভিডিও দেখে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আমার ভিডিওটিকে, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেল, এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন মোবাইলের স্ক্রিনে চলে যাই, দেখাই কিভাবে আপনি আপনার ইমো রিংটোন চেঞ্জ করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, ইমো রিংটোন চেঞ্জ করার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো ইমোতে টাচ করে ইমো ওপেন করে নিতে হবে। বাম পাশের উপরের কর্নার প্রোফাইল একটা সেকশন আছে, সেখানে টাচ করব আমরা। সেখানে টাচ করলে একটা অপশন চলে আসবে, পুরো ডায়ালগ বক্স। সেখানে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গেলে আমরা এখানে উপরে সবার প্রথমে নোটিফিকেশন দেখতে পাবো। নোটিফিকেশনে আমরা টাচ করব। তো নোটিফিকেশনে যখন আমরা টাচ করব, এখানে কিন্তু মেসেজ, বিগ গ্রুপ, কলস, বিভিন্ন রকমের টোন চেঞ্জ করার অপশন চলে আসছে। এখানে আমরা বেসিক্যালি প্রথমে যে কলটা চেঞ্জ করবো, প্রথমে যে রিংটোনটা চেঞ্জ করবো সেটা হলো কলসের। মানে কেউ যদি আমাদেরকে কল করে সেক্ষেত্রে আমাদের মনের মতো রিংটোনটা বেজে উঠবে। সেটা গান হতে পারে, মিউজিক হতে পারে, অথবা আপনি যা খুশি তাই সেট করতে পারবেন। তো কলসে যখন আমরা টাচ করব, তখন এখানে কিন্তু ভাইব্রেট, রিংটোন, কলার টোন একটা অপশন চলে আসবে। তো সেখানে আমরা রিংটোনে টাচ করব। তো রিংটোনে টাচ করলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন ডিফল্ট রিংটোন সেট করা আছে। তো আমরা সেটাই চেঞ্জ করব। ডিফল্ট রিংটোন বলতে ইমোতে যে ডিফল্ট রিংটোনটা থাকে সেটাই, অ্যাজ ইউজুয়াল যেটা থাকে সেটাই। তো আমরা সেটা চেঞ্জ করার জন্য ইউজ ফোন রিংটোনে একটা চাপ দিব। তো ইউজ ফোন রিংটোনে যখন টাচ করব, তখন আমার এরকম একটা ডায়ালগ আসবে। এখানে আমরা ফাইল ম্যানেজার সিলেক্ট করব। আমরা ফাইল ম্যানেজারে গিয়ে যে রিংটোনটা পছন্দ হয় সেটা আমরা সিলেক্ট করতে পারবো। এখানে বিউটিফুল এখানে আমার রিংটোনের লিস্টগুলো চলে আসে, অথবা আমার মোবাইলে যত মিউজিক আছে সেগুলোর লিস্ট চলে আসে। আপনার এখানে যতগুলো আছে, আপনার মোবাইলে যতগুলো আছে ততগুলোই চলে আসবে। এখান থেকে আপনি চুজ করে যেটা আপনার মনে চায়, ভালো লাগে, সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম এবং নিচে ওকেতে প্রেস করে দিলাম। তো ওকেতে প্রেস করে দিলে দেখেন এখন কিন্তু আমার রিংটোনটা সেট হয়ে গেছে। এখানে অপশন চলে আসছে কাস্টম রিংটোনস, মানে আমার কাস্টম রিংটোন সেট হয়ে গেছে। আগে ছিল ডিফল্ট রিংটোন, এখন হয়ে গেছে কাস্টম রিংটোন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরো ভিডিও দেখার জন্য, এরকম আরো টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।